আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 483তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 483তম পর্বে আপনাদের জন্য রয়েছে আশ্চর্য এবং চোখ ধাঁধানো কিছু ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। প্রিয় দর্শক, সাদিক সাহেবের কাজের জন্য রুনা কিন্তু অলরেডি তার উপরে ক্ষিপ্ত হয়ে আছে। যদিও বেচারা সাদিক সাহেবের এতে কোনো দোষ ছিল না, সেই পরিস্থিতির শিকার। সে স্বেচ্ছায় কখনোই আলিয়াকে খাইয়ে দিতে যাবে না, আর এই বিষয়টি কিছুতেই রুনা বুঝতে পারছে না। অন্যদিকে আলিয়া তার বোকা শাশুড়িকে আরো বোকা বানাচ্ছিল, যে কিনা পিস্তলের ভয় দেখিয়ে শাশুড়ির মাধ্যমে সমস্ত কাজ আদায় করে নেবে। কেননা সাদিক সাহেবের মা শুরুতে তার সাথে যে খারাপ ব্যবহারগুলো করেছিল তা কিন্তু আলিয়ার এখনো মাথায় আছে, এবং সে তার প্রতিশোধ তোলার জন্যই এই ধরনের কাজগুলো করবে। তার শাশুড়িকে দিয়ে বাড়ির সব ধরনের কাজ করানোর একটা পরিকল্পনা আলিয়া তার মাথায় তৈরি করে রেখেছে, যা কিনা আপনারা দেখতে চলছেন আগামী পর্বে। অন্যদিকে আয়ান ও মনি তাদের বেস্ট পারফরমেন্স দিয়ে টিমে টিকে থাকার চেষ্টা করছে, যেখানে কিনা রোহান তাকে নিজেকে শ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে দাবি করে, কিন্তু রোহান জানে না যে অহংকার পতনের মূল। শেষ পর্যন্ত আয়ান ও মনি ওই দলে টিকে থাকবে, আর ঝরে পড়ে যাবে অহংকারকারী। শুরুতে আয়ানকে ঘাবড়ে যেয়ে দেখা যাবে তার খেলায়, কিন্তু পরবর্তী সে কিছুটা হলেও ইমপ্রুভ করবে, আর এরপরে মনেও ঘাবড়ে যাবে, কিন্তু একটা সময় তারা এসে আবার তাদের বেস্ট পারফরমেন্সটাই দিয়ে দেবে এবং তারা ওই টিমে টিকে থাকবে। আর বাকি থাকলো আগাছাগুলো এমনি তাদের পারফরমেন্স দেখে ঝরে পড়ে যাবে। অন্যদিকে নাটের গুরু পঙ্কজ ও নওরিন ম্যাম মিলে এক নতুন পরিকল্পনা শুরু করেছে। তারা যাতে তাদের প্ল্যান কোনোভাবে ফাঁস না হয় সেটাকে প্রোটেক্ট করতে যাচ্ছে, এবং নিজেদেরকেও প্রোটেক্ট করতে যাচ্ছে। নিজেদের দোষ কিভাবে অন্যের মাথায় দিয়ে নিজেরা সেফ থাকা যায় সে প্ল্যান তারা খুব ভালোই জানে। তাই এবার নওরিন ম্যামকে রুনা ম্যামের কাজিনের সাথে ভালোবাসার নাটক করতে দেখা যাবে, এবং এখানেই রচনা হবে আরও একটি ষড়যন্ত্র, যা কিনা আপনারা দেখতে চলেছেন আগামী পর্বে। প্রিয় দর্শক, এই সকল চোখ ধাঁধানো দৃশ্যগুলোই আপনারা সব দেখতে পাবেন আগামী পর্বে। মাশরাফি জুনিয়রের 483তম পর্বটি আপনারা দেখতে পারবেন আগামীকাল রাত 8:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।